হ্যালো, কই তুই? আজ এতক্ষণ সময় লাগে, আমি তোর জন্য সেই সকাল থেকে আমি অত কিছু জানিও না ভাই, তোর হাতে 5 মিনিট সময় আছে, তুই 5 মিনিট সময়ের ভিতরে আসবি। শালা প্রত্যেকবার যে কেন তো লেট করে বুঝি না। কিরে কিরে, কি অবস্থা তোর? এই তো ভালো, তোর কি অবস্থা? তুই আজকে আমার এসে পিছনে দিয়ে আনছোস। আরে ভাই, আমি কি করলাম? যাই হোক বাদ দে, তোর মেডিকেলের কি অবস্থা রে? হ ভালো, ডাক্তার বলছে খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাইব। আচ্ছা, সব কিছু ঠিক আছে শুনে খুশি হলাম, অন্তত পক্ষে এইটুকু জানলাম যে তুই ভালো আছিস। হাফসিরে বাঁচলাম রে ভাই, তোর এই বিষয়টা নিয়ে যে আমি কি পরিমাণে টেনশনে ছিলাম ভাই, আমি তোর বুঝাতে পারবো না। যাক, অন্তত পক্ষে এটুকু নিশ্চিত হলাম তো তুই ভালো আছিস, তুই ভালো থাকলে আমি খুশি। আচ্ছা চল যাই। হ্যাঁ বল। কই তুই? আজ 7 দিন হয়ে গেল তোর কোনো খবর নাই। হ্যাঁ রে ভাই, বাদ দে, আমার ভালো লাগতেছে না বুঝছস। আমার কেন জানি আমার মায়ের কবে দেখতেছি কথা, তাই গ্রামের বাড়ি যাইতেছি। তুই বল থাক, রাখ থাক। আরে ফোন কাটতেছিস কেন? শোন, হ্যালো হ্যালো, হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকালে বিকেল বেলা, কত পুরনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা, কত এলোমেলো পথ হেঁটেছি দুজন, হাত ছিল না তো হাতে, ছিল যে যার জীবনে দুটো মন ছিল জড়া জড়ি একসাথে, কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে সই, স্মৃতিতে স্মৃতিতে এখনো তো ভালোবাসছি অসম্ভব, কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। কত সুখ পাওয়া হয়ে গেল তোকে ভুলে গেছি কতবার, তবু শৈশব থেকে তোর গান যেন ভেসে আসে বারবার, আজ চলতে শিখে গেছি তোকে নেই কিছু প্রয়োজন, তবু ভীষণ প্রয়োজনে তোকে খুঁজেছি আমার মন, তুই হয়তো ভালোই আছিস আর আমিও অসময়ে, এসে স্মৃতিগুলো বুকে আঁকে বুকে কাটবে, তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি, তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি, এই দুঃখটা হয়ে থাক এই দুঃখটা বড় দামি, কেন বাড়লে বয়স ছোট্টবেলার
দেখা বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। সেই কোনো কথা নেই মুখে, শুধু চুপচাপ বসে থাকা ছিল যার যার ব্যথা, তার তার বুকে ছড়িয়ে ছিটিয়ে রাখা। আমি ভাবিনি তখন ভুলেও এমন দুজন দুদিকে যাবে, বুঝিনি আমারই হৃদস্পন্দন আমার অচেনা হবে। এই বিভক্ত পৃথিবীতে বড় শক্ত বাঁধন ছিল, এই বিভক্ত পৃথিবীতে বড় শক্ত বাঁধন ছিল, হলো অহংকারের জয় সেই বন্ধন ছিঁড়ে গেল। সেই অহংকারের খেলায় দুজনে জিতে গেছি একসাথে, প্রতি ইটের জবাব পাথর দিয়েছি বিজয়ের মালা হাতে। সেই বিজয় উল্লাস প্রতিধ্বনিত মূর্ত আর তো নাদে, আজ বুকের ভেতর মিষ্টি একটা শৈশব শুধু কাঁদে। আজ অবেলার অবসরে কেন লাগছে ভীষণ। কেন জানি তোকে খুব বেশি ভালোবেসে ফেলেছিলাম, যার কারণে তোকে সত্যটা জানাতে পারিনি। ওই দিন আমার মেডিকেলের রিপোর্ট ভালো ছিল না, তাই তোকে জানাইনি। কেননা তোকে জানালে যতটা কষ্ট আমি পেতাম তার থেকে অনেক বেশি কষ্ট তুই পেতিস। কিন্তু দেখ, তোর কাছ থেকে আমি সত্যটা লুকাইনি। তোর জন্য একটা চিরকুট আমি ভাইয়ের কাছে রেখে গিয়েছিলাম। আজ থেকে ঠিক এক বছর পরে যখন আমার প্রথম মৃত্যুবার্ষিকী হবে, তখন যেন ভাই তোকে চিঠিটা দেয়। জানি না ভাই আমার কথাটা রেখেছিল কিনা। শৈশব থেকে তোর সাথে চলতে চলতে কখন যে আমার ক্যান্সারের সাথে চলাফেরা শুরু হয়ে গেল আমি ঠিক বুঝে উঠতে পারিনি। তাই আজ ক্যান্সারকে সাথে নিয়ে চললাম আমি আমার আপন দেশে। ভালো থাকিস বন্ধু, আর মনে রাখিস হারিয়ে যাওয়া বন্ধুর কথা। ছোট্ট বেলার বন্ধু।